Hello students and aspirants, welcome to the way of solution and TWS Academy. আজকে আমরা এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি যারা বেসিক্যালি WBSSC গ্রুপ সি এর স্টুডেন্ট রয়েছে তাদের জন্য। অর্থাৎ তোমরা সকলেই জানো যে WBSSC এর তরফ থেকে গ্রুপ সি এর রিটেন এক্সামিনেশন হয়ে গেছে। এর পরবর্তী ধাপটা হচ্ছে আমাদের কি স্যার কম্পিউটার প্রফিসিয়েন্সি এবং কম্পিউটার টাইপিং টেস্ট। তো সেটা কিভাবে হতে পারে, কিভাবে আমরা পাস করতে পারি বা কোন কোন মেথড অবলম্বন করে আমি অ্যাকিউরেসিটাকে কমাতে পারি, সবকিছু নিয়ে বা স্পিডটাকে কি করে বাড়াতে পারি, সবকিছু নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করতে চলেছি আমাদের এই সেশনটির মধ্যে। তাহলে আর দেরি না করে একদম কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে হবে যাতে কি করে আমাদের কম্পিউটার টাইপিংটাকে আরো উন্নততর করা যায়। ঠিক আছে স্যার, চলো আলোচনা করি একটু আমরা। তার আগে ফার্স্টে দেখে নিই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি এর নোটিফিকেশন বের করা হয়েছিল, সেই গ্রুপ সি তে কিন্তু আমাদের টোটাল এক্সাম মেথডে 5টা প্রসেস ছিল। রিটেন এক্সামিনেশন 60 নম্বরের, যেটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, রেজাল্ট এখনো পাবলিশ হয়নি। আমাদের চ্যানেলে একটা কাট অফ নিয়ে আলোচনাও করা আছে, বা তোমরা কাট অফ জানতেও মানে অনেক ভিডিও দেখেছো হয়তো কত কি থাকতে পারে না থাকতে পারে, আমি সেই ব্যাপারটাকে নিয়ে আলোচনা করছি না। যারা যারা কাট অফ ক্লিয়ার করবে বা করবে বলে মনে হচ্ছে, বা তোমাদের মনে হচ্ছে যে আমাদের গ্রুপ সি এর নাম্বারটা মোটামুটি 54-55 বেশি, আমি অ্যাজাম্পশন নিয়ে বলছি, ওকে, কাট অফ ডিসকাস করছি না, তার বেশি, তাহলে তারা কিন্তু এখন থেকেই টাইপিং এর প্র্যাকটিসটা করে দেওয়া শুরু করে দাও। কারণ যদি একবার রেজাল্ট বেরিয়ে যায়, বেশি কিন্তু সময় পাবে না টাইপিংটাকে প্র্যাকটিস করার জন্য। ঠিক আছে, তাই রেজাল্ট বেরোয়নি এখন কেন করতে যাবো, এটা তোমার ব্যাপার নিজস্ব, বাট যাদের দরকার তারা কিন্তু এখন থেকেই করাটা শুরু করে নিতে পারে। ঠিক আছে, আচ্ছা, একাডেমিক স্কোর হচ্ছে কি 10 নাম্বার, এক্সপিরিয়েন্সের জন্য হচ্ছে কি 5 নাম্বার পাচ্ছে লোকেরা, কম্পিউটার টেস্টের জন্য হচ্ছে কি 10 নাম্বার, ইন্টারভিউ হচ্ছে কি আমার 5 নাম্বার। তো যাই হোক না কেন স্যার, ফার্স্ট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি কম্পিউটার টাইপিং টেস্টটাকে নিয়ে। এবারে এখনো কিন্তু আমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার নয় যে কি কিভাবে হতে চলছে বা কি ফার্দার নোটিফিকেশনও হয়তো এসএসসির তরফ থেকে ক্ল্যারিফাই করা হবে। বাট আমরা মানে যেরকম রাজ্য সরকারের অন্যান্য চাকরিতেও যেরকম টাইপিং টেস্টের পরীক্ষা হয়, সেরকম একটা অ্যাজাম্পশন নিয়েই আমরা বলছি যে ইংলিশ টাইপিং, যেটা ইংলিশ টাইপিং এর ক্ষেত্রে হচ্ছে কি আমাদের মানে ইংলিশ টাইপিং, আরেকটা হচ্ছে কি আমাদের বাংলা টাইপিং। ইংলিশ টাইপিং এর জন্য তোমাকে 200টা শব্দ, তার জন্য সময় পাবে 10 মিনিট, তার মানে সহজ ভাষায় বলতে গেলে 20 WPM, 20টা ওয়ার্ডস পার মিনিট। আর 100টি শব্দ 10 মিনিটে, তার মানে হচ্ছে কি আমরা এটাকে বলতে পারি 10টা ওয়ার্ড পার মিনিট। বাট 10 WPM টা হচ্ছে গিয়ে ফর বাংলা এবং 20 WPM হচ্ছে গিয়ে ফর দা ইংলিশের জন্য। এটা স্ট্যান্ডার্ড ভ্যালু মেজার করা হয় এখানে। ঠিক আছে, এবারে 20টা শব্দ প্রতি মিনিটে, মানে 20টা শব্দ প্রতি মিনিটে হচ্ছে ইংলিশে, 10টা শব্দ প্রতি মিনিটে হচ্ছে গিয়ে আমাদের বাংলায়। এবারে তার মধ্যে আবার অ্যাকিউরেসির ব্যাপার আছে, আসছে সেটা কি হচ্ছে স্যার, যেরকম সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে অ্যাকিউরেসি রাখতে হয় আমাদের 93% মতন। মানে স্যার ব্যাপারটা কিরকম, ধরো আমি এখানে একটা শব্দ লিখলাম টেস্ট, বাট টেস্টের জায়গায় এইটার পরিবর্তে আমি লিখে দিলাম টেস্ট। টেস্ট লেখার পর যদি আমি একটা স্পেস চিপে দিই, মানে স্পেস বার চিনি তো, স্পেসটাকে যদি আমি অ্যাপ্লাই করে দিই, অ্যাপ্লাই করার পর যদি পরের শব্দ আমার স্টার্ট হয়ে যায়, তাহলে কিন্তু আগের শব্দটাকে আমি আর ঠিক করতে পারবো না। অনেকে বলে যে সেন্ট্রাল লেভেল অফ এক্সামে ব্যাক স্পেস অ্যালাউ করে না, কিন্তু কখন অ্যালাউ করে না, যখন তুমি শব্দটাকে লেখার পর স্পেস বারটা ক্লিক করো, স্পেসটা ক্লিক করার পর যখন নতুন শব্দ লেখা শুরু করে দাও, তাহলে তখন কিন্তু তুমি আর আগের শব্দতে ব্যাক স্পেস দিয়ে আসতে পারবে না। বাট তুমি টাইপিং করতে করতে দেখছো যে স্যার আমি TAS লিখে ফেলেছি, তারপরে টিটা লিখতে গিয়ে মনে পড়লো না স্যার এখানে তো একটা এ লেখা রয়েছে, ই হবে এখানটা, তখন তুমি ব্যাক স্পেসটাকে দিয়ে TESTও করে নিতে পারো। তো এই কথাটা বলা সম্পূর্ণ ভুল যে স্যার সেন্ট্রাল লেভেল অফ এক্সামে আমাদের ব্যাক স্পেস ব্যবহার করার অনুমতিটা দেয় না। বাট তাও সেন্ট্রাল এক্সামের ক্ষেত্রে আমাকে অ্যাকিউরেসি রাখতে হয় 93% মতন। আর যারা ST SC OBC অথবা বর্তমানে EWS ক্যাটাগরি থেকে বিলং করছেন বা রয়েছে, তাদের ক্ষেত্রে অ্যাকিউরেসিটা আমাদের
89% থেকে 90% মতন রাখতে হয়, তার মানে বেশি পার্থক্য নেই, খুবই সামান্য একটা পার্থক্য। আর স্টেট গভর্নমেন্টের এক্সামে আমরা যতগুলো পরীক্ষায় টাইপিং দেখি, বিশেষ করে ক্লার্কশিপ হয়ে গেল, অন্যান্য যে সকল এক্সামে দেখতে পাওয়া যায়, সেখানে কিন্তু ব্যাকস্পেসটাকে তারা অ্যালাউ করে। যেরকম দেখবে অনেকে সফটওয়্যার ইউজ করে, অনেকে নর্মাল ওয়ার্ডের মধ্যে লিখতে দেয়। তো সফটওয়্যার ইউজ করে লিখতে দেওয়ার ক্ষেত্রে কি হয়, ব্যাকস্পেসটা আর কি অ্যালাউ করে না। অ্যালাউ করে না মানে ওই একটা শব্দ লিখলাম, স্পেস বারটাকে প্রেস করে পরের শব্দে গেলে তখন অ্যালাউ করে না। কিন্তু স্যার রাজ্য সরকারের ধরুন ওয়ার্ডে পরীক্ষা হয়, তাহলে সেখানে তো আর মানে মেশিনের কোনো ব্যাপার নেই, আমি ভুল লিখলাম, পরের শব্দে চলে গেলাম, আবার পরের শব্দ থেকে আগের শব্দ থেকে ব্যাকস্পেস মেরে আমি ঠিক করে নিলাম। রাজ্য সরকারের ক্ষেত্রে সেটা পসিবল হয়। যেরকম বিভিন্ন যদি টাইপিং মাস্টার প্রো টাইপের তোমরা যেগুলো আর কি অ্যাপ ইউজ করো টাইপিংটাকে ফাস্ট করার জন্য, সেখানেও দেখবে এই ব্যাকস্পেসের অ্যাপ্লাই করতে গিয়ে একটু ঝামেলা হয় আর কি। তো যাই হোক না কেন, এবারে কম্পিউটার টাইপিং টেস্টে তোমাদের নাম্বার নিয়ে এসেছি, এই 5টা রুলকে তোমরা ফলো করো, দ্যাট মিন্স তোমাদের স্পিড কিন্তু বাড়তে একদম বাধ্য। অর্থাৎ স্যার সঠিক ভাষায় বললে যদি আমি বলি যে আমি যদি প্রত্যেক দিন 5 ঘন্টা প্র্যাকটিস করি, ওরে 5 ঘন্টা প্র্যাকটিস করার দরকার নেই, পরীক্ষা এখনো অনেক দেরি, ইন্টারনাল রেজাল্টই এখনো বেরোয়নি, তাই না? তো যতদিনে আমার কম্পিউটার টাইপিং টেস্ট হবে, আমি যদি মিনিমাম এখনো 3 মাসও ধরে চলি সাপোজ, তাও আমি যদি প্রত্যেক দিন এখানে 30 মিনিট করে ডেইলি প্র্যাকটিস করি টাইপিং, মোর দ্যান এনাফ আমার স্পিড বাড়বে স্যার, অ্যাকুরেসিও আমার ঠিক হবে স্যার। ঠিক আছে, আমি কি করে ক্লিয়ার করতে হয় বলছি। এবারে ফার্স্ট হচ্ছে ওই একদিন 5 ঘন্টা করলাম, তারপর এক সপ্তাহ করলাম না, তারপরে ফার্স্ট হয় না। ফার্স্ট হতে গেলে তোমাকে রেগুলারিটি রাখতে হবে, রোজ 30 মিনিট করে করো, কোনো অসুবিধা নেই। স্যার এখানে বলা হচ্ছে ফার্স্টে আমাদের শর্টকাট কি গুলো সম্বন্ধে একটু জানতে হবে। শর্টকাট কি মানে কোনটা, কন্ট্রোল প্লাস এ মানে হচ্ছে কি অল সিলেক্ট, কন্ট্রোল প্লাস বি মানে হচ্ছে বোল্ড, কন্ট্রোল প্লাস সি মানে হচ্ছে কপি, কন্ট্রোল প্লাস ডি তে ক্ষেত্রে ফন্ট, এভাবে চলে যায় আমাদের। কন্ট্রোল এক্স এ হলো কাট, কন্ট্রোল ভি তে হলো পেস্ট। ওকে, তো এরকম ভাবে যে শর্টকাট কি গুলো হয় আমরা সেগুলোকে তো পড়ি প্রত্যেকে। নেক্সট হচ্ছে কি আঙ্গুল এবং চোখের পজিশন। আমাদের বেশিরভাগের টেন্ডেন্সি হচ্ছে গিয়ে স্যার আমরা কিবোর্ডটাকে দেখে টাইপ করি, স্ক্রিনটাকে দেখি না। কিন্তু আমাদের এই অভ্যাসটা রোজ প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে যে স্যার আমরা কিবোর্ড দেখবো না, আমরা দেখবো হচ্ছে কি স্ক্রিন দেখবো, স্ক্রিন দেখে আমরা টাইপ করবো প্রত্যেকে, তাই না? তো ফার্স্ট আমাকে হচ্ছে কি আঙুল আর চোখের পজিশনটাকে চেঞ্জ করতে হবে ফর দ্য কোঅর্ডিনেশন অফ ইউর টাইপিং। তারপরে রয়েছে দুটো রুল, একটা হলো এসডিএফ রুল আর একটা হচ্ছে এলকেজি রুল। এবারে স্টুডেন্টরা বলবে স্যার কমেন্টে, ও স্যার ভুলভাল বলছেন কি বলেন তো, আমি যদি কিবোর্ড না দেখে প্র্যাকটিস করি তাহলে কি করে পসিবল? স্ক্রিন দেখে কি থোড়ি পসিবল হয়? ওরে এই স্ক্রিন দেখে কিবোর্ড না দেখে কি প্রেস করা, স্ক্রিনটাকে দেখা, তার জন্য যে কিবোর্ড না দেখে প্রেস করা, তার জন্যই দুটো রুল, একটা হলো এসডিএফ আর একটা হচ্ছে কি এলকেজে। এছাড়াও নাম্বার অ্যান্ড সাইন রো এর প্র্যাকটিসটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। নাম্বার অ্যান্ড সাইন রোটা কি, দেখবে যে আমরা ফর্মুলা বারটাকে দেখতে পাই F1 থেকে F12, এই ফর্মুলা বারের নিচে দেখবে একটা সংখ্যার রো আছে 1 থেকে 0 পর্যন্ত, মানে সরি 1 থেকে আমাদের 0 পর্যন্ত। আর প্রত্যেকটা সংখ্যার সাথে তোমরা এখানে দেখবে যে তার রয়েছে হলো একটা করে সাইন, তাহলে সংখ্যা টিপলে সংখ্যা আসে, আর শিফটের সাথে সংখ্যাটাকে টিপলে সেই পার্টিকুলার সাইনটাকে আমরা দেখতে পাই, তাই না? তো নাম্বার সাইন রো প্র্যাকটিস, এটাও কিন্তু আমরা সকলে একবার একটুখানি আলোচনা করে নেব। তো চলো স্যার, ফার্স্ট আমরা দেখবো হচ্ছে কি এএসডিএফ রুল। গল্পটা আমি তোমাদের একটুখানি বোঝাই এখানে। এএসডিএফ মানে হচ্ছে গিয়ে, ধরো আমার হাতে 4টে আঙুল, বাঁ হাতে 4টে আঙুল, ডান হাতে 4টে আঙুল। এবারে দেখবে আমরা সচরাচর বা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের পরীক্ষায় যে কিবোর্ডটাকে দিয়ে তোমাকে টাইপিং করতে দেওয়া হবে, এই কিবোর্ডটাকে বলা হয় QWERTY, QWERTY, QWERTY কিবোর্ড যেগুলো হয়। এবারে QWERTY কিবোর্ডে দেখবে তোমার 3টে রো থাকে, ফার্স্ট রো, সেকেন্ড রো, থার্ড রো। ফার্স্ট রো এর ক্ষেত্রে প্রথম 6টা অ্যালফাবেটটাই হচ্ছে কি QWERTY, এর জন্য আমরা আমাদের কিবোর্ডটাকে বলি হচ্ছে কি QWERTY কিবোর্ড। ঠিক আছে, এবারে QWERTY কিবোর্ডের যে 3টে রো এর মাঝখান বরাবর দেখতেই পাচ্ছ এখানে যে 1 নাম্বার রো, 2 নাম্বার রো, 3 নাম্বার রো ফর দ্য অ্যালফাবেট। এবারে দেখো প্রথম রোটা, মাঝখানের রোটাকে তোমরা প্রত্যেকে ফলো করো।
মাঝখানের রোটা স্যার কি? দেখবে মাঝখানের রোটা তোমার শুরু হয় এ এস ডি এফ দিয়ে, মাঝের রোটা শুরু হয় হচ্ছে কি এ এস ডি এফ দিয়ে, ঠিক আছে? তো আবার বাঁ হাতের চারটে আঙুল পয়েন্ট, তারপরে হচ্ছে যেটা আমাদের ইন্ডিকেটিং রিং ফিং যা যা বলে চলি সকলেই জানো হয়তো এখনকার দিনে, যে চারটে থাকবে হচ্ছে কি এ এস ডি এফ এর উপর। তার মানে এটা থাকবে এ, এটা হচ্ছে আমাদের এস, এটা হচ্ছে আমাদের ডি, এফ, এফ, এই চারটে আঙুল দেখো আমার রয়েছে, দেখো চারটে আঙুল রয়েছে এ এস ডি এফ, এ এস ডি এফ। আর স্যার আমার এই ডান হাতের চারটে আঙুল থাকবে আমার কোথায়? এই যে দেখো এখানে সেমিকোলন, এই যে এটা, এই যে এই দুটো, এটা হচ্ছে এ আর এটা হলো সেমিকোলন, দেখো সেমিকোলন এল কে জে, আমি যেটাই বলছিলাম এল কে জি রুল আর এএসডিএফ রুলটা। তার মানে তোমরা এখানে প্রত্যেকে দেখো যে আমাদের যে বাম হাত বা লেফট হ্যান্ড যেটা যেটা এএসডিএফ এর উপর থাকবে, কি রকম হবে তার পজিশনটা? যেরকম কনিষ্ঠ আঙুল বা লিটল ফিঙ্গার এটা থাকবে এ এর উপরে, অনামিকা বা যেটাকে বলা হয় রিং ফিঙ্গার এটা থাকবে এস এর উপরে, মধ্যমা বা মিডল ফিঙ্গার এটা থাকবে ডি এর উপরে, আর তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার এটা থাকবে হচ্ছে গিয়ে আমাদের এফ এর উপরে। দেখে নি স্যার একবার ভালো করে, আরেকবার দেখো। এই যে এটা হচ্ছে কি আমাদের কি, যে এটা বলছে আমাদের কি, এটা হচ্ছে কি লিটল ফিঙ্গারটা, লিটল ফিঙ্গার হচ্ছে এতে, তারপরে রিং ফিঙ্গারটা হচ্ছে গিয়ে এস এ, মিডল ফিঙ্গারটা হচ্ছে ডি তে, ইন্ডেক্স ফিঙ্গারটা হচ্ছে আমার এফ এ, ঠিক আছে? যাতে আমি এই জায়গাটায় আঙুলটাকে রেখে সহজেই উপরের লেটার গুলোতেও যেতে পারি, সহজেই আবার নিচের লেটার গুলোতেও আসতে পারি। দেখো এখানে আমি একটা দাগ কেটে দিয়েছি, অর্থাৎ বাঁ হাতের আঙুলগুলো দিয়ে শুধুমাত্র এটা টাইপ করব, ডান হাতের আঙুলগুলো দিয়ে এই অংশটাকে আমি টাইপ করব, ঠিক আছে? যাতে দেখো মাঝ বরাবর রয়েছে, তুমি সহজেই উপরের দিকে যেতে পারো, তুমি সহজেই নিচের দিকে নামতে পারো। এরপর স্যার ডান হাতে চলে আসো। ডান হাতের যে ইন্ডেক্স ফিঙ্গার, বলো আমি ফার্স্টে এখানে কনিষ্ঠ আঙুলি ধরলাম, লিটল ফিঙ্গার হচ্ছে গিয়ে সেমিকোলন, রিং ফিঙ্গারে হচ্ছে গিয়ে আমাদের এল, মধ্যম বা মিডল ফিঙ্গারে হচ্ছে গিয়ে কে, আর ইন্ডেক্স ফিঙ্গারে থাকবে আমার কে, জে এর পার্টটা। স্যার দেখে নি আমরা কি কি, তার মানে জে কে এল সেমিকোলন, জে কে এল সেমিকোলন, জে হচ্ছে ইন্ডেক্স, কে হলো মিডল, এল হলো আমাদের রিং, আর সেমিকোলনটা আবার কি, সেমিকোলনটা হচ্ছে গিয়ে আবার লিটল ফিঙ্গারের জায়গাটা। তাহলে আশা করি বুঝতে পারছো। এবারে স্যার এই আঙুলগুলোকে দিয়ে সহজেই উপরে যেতে পারবো, সহজেই আমি নিচের দিকে আসতে পারবো। তাহলে বোঝা গেল আমাদের এএসডিএফ রুলটা কি, আর রাইট হ্যান্ড রুলটাও বা কি হচ্ছে এখানে। এবারে যে মাঝখানে আমি আঙুলটাকে রাখলাম, এই মাঝের যে রোটা, এই মাঝের রোটাকে আমরা কি বলবো, যে এটাকে বলা হয় আমাদের হোম রো। হোম রো কেন বলা হয় স্যার? কারণ এই হোম রোর মধ্যেই কি হবে, আঙুলগুলো আবার সবসময় বিশ্রামে থাকবে। মানে আমাকে যদি ওপরের রোটাতে গিয়েও কিছু টাইপ করতে হয়, টাইপ করে সাথে সাথে আঙুলটাকে আমি কোথায় নিয়ে চলে আসবো, এই হোম রোটাতে নিয়ে, মানে এএসডিএফটা যেখানে আমার আছে। তো উপরে টাইপিং, উপরে টাক করে টাইপ করে মাঝে চলে এলাম, নিচে টাক করে টাইপ করে মাঝে চলে এলাম। আমার দুটো হাতের কোঅর্ডিনেশন এরকমই হবে যে চারটে চারটে করে আঙুল যাতে আমার এই হোম রো বা মাঝখানের রোটাকে যাতে আমি দেখতে পাই। বলবে হ্যাঁ স্যার, ডান, আমরা বুঝে নিয়েছি। তো টাইপিং করার সময় আবার আঙুলগুলো সবসময় এই হোম রোতেই বিশ্রাম নেবে, আর যে কোনো অক্ষর টাইপ করার পর আঙুলটাকে আবার আমার সেম লাইনে কিন্তু ফেরত আনতে হবে। তো ব্যাস স্যার, এই কোঅর্ডিনেশনটা করো। এই কোঅর্ডিনেশনটা প্রথম হবে না, বাট টাইম নিয়েই করো, টাইম লাগুক, মিনিটে তোমার একটা শব্দ হোক তাও তুমি লেখো, তোমার হাতে এখনো অঢেল সময় আছে। 3 মাস তুমি যদি ডেইলি এটাকে 8 ঘন্টা করে প্র্যাকটিস করো এই মেথডে, তোমার টাইপিং স্পিড বাড়বে, ঠিক আছে? চলো, যেরকম আমাদের পিপিটি বানাতে গিয়ে আমাদের এখনই 30-এর উপর হয়ে যায়, ইজিলি 30-এর উপর হয়ে যায়, মানে উইদাউট অ্যান এরার, অ্যাকিউরেসি 30%, মানে 30-এর উপর হয়ে যেতে পারে আমাদের, মানে হয়ে চলছে এখনো, যেহেতু এত পিপিটি বানাচ্ছি, কোশ্চেন রেডি করছি, হয়ে যাচ্ছে ধীরে ধীরে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রসেসটাকে আমি তোমাদের কিন্তু এখানে দেখালাম, যে দেখে নাও। আর যে মাঝের দুটো আঙুল বা থাম্ব, এই থাম্ব দুটো অলওয়েজ কোথায় থাকবে, আমার স্পেসের মধ্যে থাকবে, স্পেস বারে থাকবে, ঠিক আছে? তো এখানে দেখো কোন কোন জিনিস দিয়ে কি কি তুমি প্রেস করবে সব আমি এখানে একবার তোমাদের দিয়ে দিয়েছি, দেখতে পারো। এবারে নেক্সট যে প্রশ্নটা আসে সেটা হলো স্যার আমি টাইপিংটাকে প্র্যাকটিস করব কি করে।
দেখো, এবারে সকলের তো আর বাড়িতে কম্পিউটার বা ডেস্কটপ নেই বা ল্যাপটপও নেই, তো তার মানে কি স্যার আমাকে এখন টাইপিং প্র্যাকটিস করার জন্য এগুলো কিনতে হবে? না রে বাপ, এটার কোনো দরকার নেই। তোমার কাছে অ্যান্ড্রয়েড ফোন থাকবে না এটা হতে পারে না। বলবে হ্যাঁ স্যার অবভিয়াসলি রয়েছে, কিচ্ছু করবে না, একটা অ্যান্ড্রয়েড ফোন নেবে। একটা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে এই যে ডিভাইসটাকে দেখতে পাচ্ছ, এই ডিভাইসটাকে বলা হয় ওটিজি। যে কোনো ফোনের দোকানে গিয়ে বলবে আমাকে একটা টাইপ সি ওটিজি দাও। টাইপ সি এরও হয় না, আগেকার দিনে যে ফোনগুলো হতো তার ক্ষেত্রে ওটিজি পাওয়া যায়। একবার জাস্ট দোকানে গিয়ে বলবে যে আমাকে একটা ওটিজি কেবল দাও। এটা ছোট বাট বড় হয় অনেকের ক্ষেত্রে, এগুলোর দাম বেশি হয়, বড়গুলোর তারগুলোর দাম কম হয়, 30-40 টাকায় তুমি পেয়ে যাবে। আর কিবোর্ড তুমি 250 টাকার মধ্যে ভালো মানের কিবোর্ড পেয়ে যাবে ভাই। 250 টাকা আর 40 টাকা, 300 টাকা তোমায় একটু খরচা করতে হবে, কিছুই না। এটাকে জাস্ট এখানে তুমি ইনস্টল করবে। ইনস্টল করার পর দেখবে যে ইউএসবি কেবলটা আমার লাগানো রয়েছে কিবোর্ডের সাথে, সেই কেবলটাকে জাস্ট তুমি এখানে একবার ঢুকিয়ে দেবে, ব্যাস হয়ে গেল স্যার। হয়ে গিয়ে এবারে ফোনের মধ্যে দেখবে নোটপ্যাড থাকে, ওয়ার্ড প্যাড থাকে, তুমি সেগুলোর মধ্যে টাইপিংটাকে প্র্যাকটিস করতে পারো। এছাড়া টাইপিং মাস্টার বলে অনেক অ্যাপ হয় যারা হচ্ছে গিয়ে কি বলতো এই ফোনের মধ্যে টাইপিংটাকে প্র্যাকটিস করতে হেল্প করায় উইদাউট এরার। অ্যাপের মধ্যে কেন করতে বলি, কারণ অ্যাপের মধ্যে কি হয়, তুমি একবার একটা শব্দকে লিখে দেওয়ার পর একবার যদি স্পেস বাটনটা ক্লিক করে দাও তাহলে সেটাকে ব্যাক স্পেস করে আর ঠিক করা যায় না। তো এভাবে করলে কি হয়, অ্যাকিউরেসি তোমার বাড়ে। তার জন্য আমি বলি টাইপিং মাস্টারে করতে। বাট একান্ত যদি না পারো তাহলে নর্মাল ওয়ার্ড ফাইলের মধ্যেও তুমি কোনো প্যারাগ্রাফ নিয়ে লিখতে পারো এই প্রসেস নিয়ে। আর যাদের ক্ষেত্রে ডেস্কটপ ল্যাপটপ নেই তাদের ক্ষেত্রেও সমস্যার সমাধান করে দিলাম। জাস্ট কিছুই না, ওটিজি কেবল একটা, কিবোর্ড একটা, 300 টাকা মতন খরচ। এবার কম দামি আরো ভালো কিবোর্ড পাওয়া যায়, তুমি যে কোনো অনলাইন অ্যাপের মধ্যে যদি অফার পাও সেখান থেকেও নিয়ে নিতে পারো, কোনো ব্যাপার না, এটা প্র্যাকটিস করা দিয়ে দিনের শেষে কথা। ওকে, সো তাহলে আজকে এতটা পর্যন্তই আলোচনার জন্য নিয়ে এসেছিলাম তোমাদের জন্য আমি। যারা যারা অগ্নিবীর প্রিপারেশন নিচ্ছ, আর্মি অগ্নিবীর ব্যাচ কিন্তু অলরেডি আমাদের অ্যাপের মধ্যে লঞ্চ হয়ে গেছে, যেখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাদের থিওরি প্র্যাকটিস করানো হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক ভিত্তিক এমসিকিউ কিন্তু তোমাদের দেওয়া হবে, যে এমসিকিউ গুলো থেকে কিন্তু তোমরা আপকামিং পরীক্ষায় কমন পেতে চলেছো। ঠিক আছে, তো ব্যাচটা কিন্তু এখনো লাইভ চলছে, তোমরা দেখে নিতে পারো। বর্তমানে যে ব্যাচ আমাদের টিডব্লিউএস অ্যাপে লাইভ চলছে, যার মধ্যে কম্বাইন ফাউন্ডেশন, রেলওয়ে ফাউন্ডেশন 2.0, আপার প্রাইমারি ফাউন্ডেশন মানে সরি প্র্যাকটিস ব্যাচ, আর্টস এন্ড সায়েন্সের জন্য এএনএম জিএনএম ফাউন্ডেশন, ডব্লিউপিকেপি ফাউন্ডেশন। ওকে, টেলিগ্রাম চ্যানেলে আমাদের জয়েন হতে ভুলবে না। আর যে কোনো সরকারি চাকরির অথেন্টিক নিউজ থেকে শুরু করে আপডেট থেকে শুরু করে তার জন্য কি পড়তে হবে না পড়তে হবে, তার জন্য ফ্রি এবং লাইভ ক্লাসের ডিটেলস দেখতে হলে অবশ্যই কিন্তু এই 3টে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, দ্য ওয়ে অফ সলিউশন, টিডব্লিউএস একাডেমি এন্ড টিডব্লিউএস স্মার্ট। তাহলে আজকের সেশনটাকে এই পর্যন্তই রাখলাম। যদি সেশনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টিল দেন প্রত্যেকে থ্যাংক ইউ এভরিওয়ান, থ্যাংক ইউ সকলকে। চলো।